গুড ইভিনিং বাইডি বন্ধুরা, ওয়েলকাম ব্যাক বাগেরহাটের বাঘিনী ভ্লগ। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে দুপুর 2টোর সময় বেরোয় পড়েছি বাসুর ফোরে নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। ওই ঢাকাতে 32 কিলোমিটার দূর ওই সাভারে আরিচা মহাসড়কের কাছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেই জাহাঙ্গীরনগরে যাব বাসুর ভরে নিয়ে আর কি পরীক্ষা দেওয়ার জন্য, ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। তা পরীক্ষা হচ্ছে 4:30টার সময়, তো 2টোর সময় আমি রওনা দিছি আর কি। যানজট টট থাকতে পারে, তারপরে যানজট খুব একটা বেশি থাকার কথা না, কিন্তু ওই পরীক্ষার জন্য একটু হয়তো থাকবে। আগেও আমি 2-3বারে বিশ্ববিদ্যালয়ে গিয়েছি। 8-10 বছর আগে একবার গেলাম। সল দুটো যে সময় ছোট ছোট ছিল সেই সময় গেলাম। আবারই ওই বড় সোয়ালে ডিবেট করতে গেল, সেই সময় একবার ওর সাথে গেছি। ছোটো সোয়ালটা ডিবেট করতে গেল, তারপর একবার ওর সাথে গেছি। 2বার 2 সোয়ালের সাথে গেছি। কিন্তু ওই গেলি কী হবে, ওই এত বড় এরিয়া বিশ্ববিদ্যালয়ের, অত বড় এরিয়া কোনোভাবেই হাইটে আমার মতো মানুষ সম্ভব না সারা এরিয়া ঘুরে ভালো করে দেখা। তাই তুই আর ওই সারা সব এরিয়া ঘুরে ঘুরে আমার দেখা সম্ভব হয়নি। ওই যে বাড়ি যাই ওই যতটুকু ওই কাছাকাছি মূল গেটেরতে ঢুকে কাছাকাছি যতটুকু দেখতে পারি ততটুকু দেখি। এই যে চলে আইছি আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেটেরতে ঢুকতেছি। এটা হচ্ছে 2 নম্বর গেট। 2 নম্বর গেটেরতে আমরা আটতে সামনের দিক আগায় যাচ্ছি। ওই সামনের দিক যে যাই, এই ডাইন হাতের যে বিল্ডিংটা, এই আটতে যাইয়ে সামনে ডান সাইডে একেবারে ওই যে ওই 21শে ভাস্কর্যটা দেখা যাচ্ছে দাঁড়ায় রয়েছে মূর্তি, ঠিক তার উল্টো দিকে অপোজিটের যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে আমাকে পরীক্ষার্থীর পরীক্ষা। তার জন্য এই যে লাইনে দাঁড়ায় গেছে, এর লাইনে দাঁড় করায় দিয়ে তারপর আমি চলে যাব ওই সামনের দিক। যে 1.5 ঘন্টার পরীক্ষা, 4:30টাতে শুরু করে 1 ঘন্টার পরীক্ষা, 4:30টাতে 5:30টা পর্যন্ত। তাই 1 ঘন্টা আমি ঘুরে ফিরে যেটুকু দেখতে পারি সেটুকু দেখতে ছুটির সময় আবার এই জায়গায় চলে আসবো, সেই কথা কয়ে দিছি। সব লাইনে দাঁড় করে দিচ্ছে, যার গার্জিয়ানরা তার ওই লাইনে দাঁড় করে দিয়ে যে আমাকে পরীক্ষার্থী দাঁড়ায় রয়েছে। এটা হলো সমাজবিজ্ঞান অনুষদ ভবন। এই সমাজবিজ্ঞান অনুষদ ভবনে পড়িছে আমাকে পরীক্ষার্থীর পরীক্ষা, এই ঢুকেই ডাইনাতে। তা ওরে এখানে দাঁড় করায় দিয়ে থুয়ে তারপরে আমি হলো মানে ঢুকোয় দিয়ে অন্য দিক যাব, তাই ভাবতেছি। তা অন্য দিকে এই যে কোন দিক থেকে কোন দিক দেখবা তোমরা, এত ভাই দেখো যে কী সুন্দর হলুদ ফুল ফুটিছে, লাল ফুল ফুটিছে। তারপরে ওই পাশে বড় বড় বাম সাইডে দেখলাম যে ঢোকার সময় বড় বড় পলাশ ফুল ফুটে রয়েছে, গাছ ভর্তি পলাশ, পাতা নেই, পাতা দেখা যায় না, খালি ফুল আর ফুল। ওই দেখো পলাশ দেখা যাচ্ছে বাম সাইডের ওই যে উঁচু যে লম্বা গাছটা লাল লাল দেখতেছ, ওটা কলাম পলাশ ফুল গাছ। এই যে এইটে এই পলাশ ফুল ফুটে রয়েছে লাল সব। তারপরে যেমনও ফুল ফুটে রয়েছে আর সেই রকম হচ্ছে যেদিক তাকাবা সেই দিক হলো বড় বড় ছোট ছোট নানা পদের গাছ আর গাছ। মনে হয় যেন একেবারে সব জায়গায় অরণ্য আর অরণ্যর মধ্যে আর কি সব পদার্পণ করে আইটে বেড়াতেছি, এরকম একটা ভাব ঠেকতেছে। এত ফাইন চারিদিক সাজানো গোছানো, ফুলির গাছ আছে, এমনি বড় বড় গাছ আছে, ছোট ছোট গাছ আছে, গাছালি পাখালি সেরকমের সব কিছু দিয়ে সুন্দর একটা পরিবেশ এই জায়গায় জাহাঙ্গীরনগরে। এই রকম সুন্দর পরিবেশ কিন্তু পড়ার জন্য এটারে একেবারে উত্তম পরিবেশ পাওয়া যায়। কিন্তু আমাগো ওই জুত ফলারা সল ফলরা ওই বাইডি বুন্ডিরা জাগো কথাই কও না কেন, তারা ওই বেশিরভাগ ছেলেবেলেরাই চান্স পালি ওই যে এত সুন্দর পরিবেশে এসে আমরা যে এই পরিবেশটা কাজে লাগাইয়ে পড়াশুনো করে আমরা দেশের জন্য কিছু করি বা নিজের জন্য নিজের পায়ে দাঁড়াইয়ে একটা ভালো কিছু করব সামনে, বেশিরভাগ যুথফল ছেলেফেলেরা কিন্তু সে কথা ভুলে যায়। কেউ যায় রাজনীতি করতে, কেউ যায় দুর্নীতি করতে, একজনে এক দিক চলে যায় আর দিশে মিশে পায় না। এ জায়গা ভর্তি হওয়ার পরে যে এই সুন্দর পরিবেশটা তারা কাজে লাগাবে, সুন্দর পরিবেশে একটা সুন্দরভাবে একটা সুন্দর মানুষ হবে, সেই কথাটা কেন ভুলে যায় আমি এইটাই বুঝিনি।
এত সুন্দর পরিবেশ কিন্তু অনেকের গ্রামের বাড়িও নেই, এখানের পরিবেশটা যত সুন্দর। এইটা দেখো এই পাশের বলো আমি ঢুকেই এমনি যে শহীদ মিনারটা মাঝখানের ওই উঁচু বড় শহীদ মিনারেরতে বামাতে আর কি, বামাতে এটা এসি বামের রাস্তায় এসে দেখছি এখানেও এই বিল্ডিংই পরীক্ষা পড়িছে। এই ছেলেফেলেরা এই বিল্ডিংয়ের সামনে লাইন দিছে আর কি, বড় লাইন, মেলা দূরতে লাইন দিছে। এখানে কিন্তু আজকে যেদিক তাকানো হবে সেই দিকই আজকে পরীক্ষাচ্ছি, কোনায় কানায় আনাচি কানাচি আগানে বাগানে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের সর্বক্ষেত্রে পরীক্ষার্থী আর পরীক্ষার্থী। কারণ 2-3 দিন ধরে একভাবে পরীক্ষা চলতেছে, সকালে এক ব্যাচ, দুপুরে এক ব্যাচ, এই 4:30 বিকেলে এক ব্যাচ, 3টে ব্যাচে পরীক্ষা নিচ্ছে। তা 3টে ব্যাচের পরীক্ষার্থী কতক পরীক্ষা দিয়ে সকালবেলায় দিছে, কতক দুপুরবেলায় দিছে, আর একটা হচ্ছে এই বিকেলবেলা। একবারে হচ্ছে এই পরীক্ষা দেওয়া শেষে বাস ছাড়বে হচ্ছে বিকেলে। বহু জায়গাতে সব বাংলাদেশের সব জেলার থেকে 10টা 12টা 5টা 7টা 20টা করে বাসও আইছে জেলাতে। এই জায়গায় রাস্তার পাশে দেখলাম যে সার দেয়া বাস, ওই জেলার থেকে প্রত্যেক জেলা থেকে বাস আসছে পরীক্ষার্থী নিয়ে। সেই পরীক্ষার্থীরা সব যারা ঢাকায় জায়গা আছে, আত্মীয় স্বজন আছে বা দাঁড়ানোর জায়গা আছে, তারা তো আত্মীয় স্বজনের বাসায় টুটিছে সেগুলো তো আলাদা। তাছাড়াও যারা কারো বাসা নেই, কোনো আত্মীয় স্বজন নেই, দাঁড়ানোর জায়গা নেই, ঢাকায় আসে তারা সরাসরি বাসে উঠে বাস নিয়ে চলে আসছে, সারাদিন এই জায়গায় রিজার্ভ করে আর কি থাকতেছে, পরীক্ষা দিচ্ছে। সন্ধেবেলায় আবার যে বাসে উঠে তারা চলে যাবে যার আর কি বাড়ির জেলায় পৌঁছে যাবে আর কি। এরকম করে সমস্ত সারা বাংলাদেশের সব প্রান্ততে আইছে, আর আসবে না কেন? এত সুন্দর ইউনিভার্সিটির পরিবেশ, আর এরকম সুন্দর ইউনিভার্সিটিতে সবাই ছেলেপেলেরা পড়ার জন্য ব্যস্ত হয়ে ওঠে, সবাই একটা পড়ার জন্য আকাঙ্ক্ষা থাকে যে এই ইউনিভার্সিটিতে ভর্তি হব। এই কম্পিটিশনের মধ্যে যারা ভালো পড়াশুনো করেছে, সার্ভিস মানে ভালো দিছে, পড়াশোনায় মনোযোগ হয়েছে, তারা চান্স পাবে না। যারা পড়াশোনায় অত মনোযোগী হয় নেই তারা চান্স পাবে না। এ জায়গায় হচ্ছে ওই কোনো ওই পড়লি যারা পড়াশুনো ভালো করেছে কম্পিটিশানে যারা টেকবে তারা টিকতেছে, আর যারা কম্পিটিশানে ভালো করবে না, পড়াশুনো বেশ অত সুন্দর করি নেই, তারা পাবে না, তাই হবে না। আর এই সাইডে এই যে বিল্ডিংটা দেখতেছো, এটা হচ্ছে ওই ডান সাইডের রাস্তাতে ঢুকেছি। আগে ঢুকিলাম বাম সাইডের রাস্তাতে, এইবার ঢুকেছি ডান সাইডের রাস্তাতে। এনে কিন্তু কিছুক্ষণ পর পর লেক আর হচ্ছে পুকুরির মতন আর কি, কত কাছে বড় বড় লেকের মতন, কত কাছে ছোট ছোট পুকুরির মতন। তা ওগুলো দেখতে ভালো দেখাতেছে যে কিছুক্ষণ পর পুকুরির মতন লেকের মতন আছে। মাছ টাছ ছাড়ে নাকি তা তো আর কতি পারতেছি না, তবে পুকুর ওরকম পুকুরি সুন্দরের একটু পর আছে, পাখালি আসে, মাছ টাছ হয়, বেশ ভালোই দেখা যায়। কিন্তু ওই যেসব গ্রামের ছেলেপেলেরা আসে তাগো সমস্যা নেই, তারা তো সাঁতার জানে। কিন্তু শহরের ছেলেপেলেগো নিয়ে একটু মনের মধ্যে ভয় ঠায় যে এত পুকুর এত লেক, ইউনিভার্সিটির সব জায়গায় চারিদিক ছিটানো রয়েছে, তারপরে আবার ওই লেকের ফাঁসতে কোনো বেড়াও দেয়া না। একটু মনে আশঙ্কা ঠায় যে যদি যারা ছেলেপেলেরা সাঁতার জানে না, তারা যদি দৈবাত কোনো সময় পা ফসকে পড়ে যায়, কোনো রকমের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে আর কি। আর দেখো চারিদিক কিরম ঘন জঙ্গল, ওই দূরের ওই যে এই বিল্ডিংটার ফাঁস দিয়ে ওই দূরের দিক তাকালে যত দূর তাকানো যাচ্ছে তত দূর ঘন জঙ্গল, একদম ঘন জঙ্গল, চোখ যায় যদ্দূর আর কি। এরা আবার ওই ওই জঙ্গল ফঙ্গল দিয়ে আইছে আর কি, পরীক্ষা দিয়ে আগান বাগান যদ্দূর ঘুরে টুরে দেহে ছুটে আইছে। চান্স হলি তো আসতে পারবে না, আর যদি চান্স না আনে তাহলে তো আর আসা হবে না। ওই জন্য একটু ঘুরে দেহে যাচ্ছে আমার মতন। আমিও যেরকম একটু ঘুরে দেখতেছি, ওরাও একটু ঘুরে দেখতেছে। আমি তো হচ্ছি আইছি আগে 2-3 বার, কিন্তু ওই বেশি দূর আর ঘুরতে পারিনি, কারণ ওই এত বড় এরিয়া, এরকমের রিক্সা অটোতে উঠে নিয়ে ঘুরলি এক ঘোরা যায়, ছাড়া হাইটে সম্ভব না এত দূর ঘোরা। এখানে একটা আবার সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, প্রায় বিল্ডিং এনে হচ্ছে ওই পুরা মাটির কালারের ইট কালারের বিল্ডিং হচ্ছে, বেশিরভাগ হচ্ছে ওই ইট কালারের বিল্ডিং এই সব জায়গায় দেখলাম।
হলও তাই দেখলাম। তা এখানে আবার আরেকটা হল দেখতেছি হলো এই সাদা কালারের, এই সাদা রং করা একটা দুটো হল আছে, আর বেশিরভাগই হচ্ছে ইট কালারের, লাল ইট কালারের হল সব, মানে আর কি লাল ইট কালারের ওয়াল সব। এইটা হলো সাদা বিল্ডিং দেখতেছি একটা হল। এই হলটার নাম হচ্ছে কামাল উদ্দিন হল। এটা হলো কামাল উদ্দিন হল, আখম কামাল উদ্দিন হল এটার নাম। এই এর ঠিক অপোজিটই, এই হলটার ঠিক অপোজিটই ওই পাশে একটা লেক আছে, লেকের পাড় দিয়ে সারি করা হচ্ছে খাবারের দোকান, হোটেলের দোকান, ওই ভাত মাছ তরকারি খাবার, তারপরে ফাস্ট ফুড যত ধরনের খাবার আছে। ওই যে বাম সাইডে ওই ছাতা দেয়া দেখা দিছে, সার দেওয়া ওই জায়গা হচ্ছে সব খাবারের দোকান। আর ডান সাইডে এই পাশে আর একটা বড় লেক আছে, ওই যে দেখা যাচ্ছে ডান সাইডে। আর এ পাশে হলো হোটেল, আর ও পাশে লেক। আর ওখানে আবার দেখতেছি যে ওই চুড়ি মুড়ি, তারপরে ওই ক্লিপ ক্লিপ, মানে আর কি সাজুনি গুজুনির শাড়ি শুড়ি এইসব নিয়ে নিয়ে আবার বাজার দোকান বইছে লেকের ভাট দিয়ে, সার দিয়ে বাজার দোকানগুলো বইছে এই বিকেলবেলায় আর কি। এনের বাজার দোকানগুলো আমি আবার একটু ঘুরে ঘুরে দেখলাম যে জিনিসপত্র কীরমগুলো কী কী। তাই এনের যা জিনিসপত্র আছে দেখলাম, তা কিন্তু এই আমাগো ঢাকায় এই সমস্ত জিনিসপত্রের যা দাম, তার চেয়ে মেলা দাম কম এই জায়গায় দেখলাম যে। আর এই জায়গায় কিনবে হলো ছাত্রছাত্রীরা কিনবে, ওরা তো মেলা মেলা দাম করলি পারে, আর মেলা মেলা দাম ধরলি পারে ওরা কিনতে পারবে না। ওরা ছেলে ফেলে মানুষ, একটু টাকা বাঁচায় কেনাকাটা করবে, তা মেলা দামের জিনিসপত্র হলে তো ওরা কিনতে পারবে না। ওই জন্যই একটা সামঞ্জস্য দামের মধ্যে জিনিসপত্র। এই যে জিনিসপত্রগুলো আবার ওই ডাকার দোকানে গেলেই পারে সেখানে আবার এর থেকে দাম বেশি, এখানে আবার এরা কমে দিতে পারে। ব্যানে করে নিয়ে লেকের ভাড়ে বইছে এই যে শাড়ি শুড়িগুলো, নানান পদের নানা রকমের শাড়ি শুড়ি আছে এই জায়গায়। তারপরে আবার ওই ভাষে সাজুনি গুজুনিও আছে, নানান রকমের ক্লিপ কুলিপ যা যা দরকার আর কি সেই সব জিনিসপত্র সব আছে। মেয়েগো ছাত্রীগো যা দরকার টরকার লাগবে এতে নিয়ে নিয়ে ওরা ব্যবহার করতে পারে, সাজুগুজু করতে পারে। সেই জন্য এই বাজার দোকানগুলো লেকের ভাড়েতে সব বসে। জায়গার ভিতর দিয়ে হাঁটতি লাগলি পারে, এই যে লেকের ভাড় দিয়ে হাঁটতি, তারপরে যে গাছপালার ভিতরেতে হাঁটতি মধ্যে সেই সুন্দর মনটা একটা সুন্দর ভারী সুন্দর একটা পরিবেশটাই অন্যরকম ভাল লাগে। হাঁটাচলা করতি বা পরিবেশটা দেখলিও খুব সুন্দর মনের মধ্যেটায়। শিক্ষার্থীরা পড়াশুনোর সাথে সাথে কী করতি, শরীরচর্চা করবে বা ঘোরাফেরা করবে বা হলো মানে যা করবে সব কিছু করার জন্য সমস্ত ব্যবস্থা সমস্ত সেইভাবেই সব কিছুই আছে এই জায়গায়। এই দোকানদার এই পাশে যে হোটেলগুলো মানে আর কি সাজানো তোমাকে কলাম সেন একটু তোমাকে দেখাতেছি যে এই দোকানে খাবার দাবার কীরম কী আছে না আছে দেখো তোমরা। এই দোকানদার আবার আমারে করতেছে যে তাগো এই দোকানে আর কি দেখানোর জন্যে তাকে খাবার দাবারগুলো। তা ঠিক আছে আমি একটু দেখা দিলাম তোমাকে, ওই দোকানদারটা যে সময় স্বাদ দিয়েছে তাকে খাবার দেখাতি। এই যে নানা পদের বত্তা আছে, তারপরে ও পাশে হলো এই পাশে সাজানো, সামনে হলো বত্তা, ও পাশে হচ্ছে ফাস্ট ফুড তৈরি করতেছে এই আটা দিয়ে। তার ও পাশে ভাত তরকারি মাছ সব কিছুই রান্না আছে, মানে যত প্রকারের মাছ পাওয়া যায়, যত প্রকারের সবজি পাওয়া যায়, মাছ তরকারি পাওয়া যায়, মোটামুটি সব প্রকারই এই জায়গায় রান্না আছে। দোকানে যা যা মাছ পাওয়া যায় সব রকমের মাছ তরকারি তারা এরা জায়গা করে রাইছে, যা যা মাছ পাওয়া যায় সব রকমের মাছ রান্না করেছে, মাংস রান্না করেছে, সব করে করে রাখছে। যা যা পছন্দ হয় সে তা খাবে। সকাল থেকে খুব নাকি চলছে গো, আবার দুপুরবেলা রান্না করে রাখছে, কারণ ওই সারাদিন 3টে ব্যাচে পরীক্ষা হচ্ছে, আর ওই গ্রাম থেকে সব লোকজন শিক্ষার্থী আইছে, ওই জন্য খুব বিক্রি হয়েছে। আমি এদের দিয়ে এখান দিয়ে একটু আচার কিনতেছি, এখানে আবার এই আচারটা ভারী টেস্টি আচার, সব রকমের কাঁচা কলা পর্যন্ত দে, সবজি টবজি মিলিয়ে ফল টল মিলিয়ে ভালো টেস্টি, ওই জন্য একটু কিনে খাইয়ে নিলাম। এই পাশে ঘুরে বৃত্তর মতো করে আমি আবার সামনের দিকে এখন এগোয়ে যাচ্ছি, এখন হলো পরীক্ষার ছুটির সময়ই আইছে, আর মানে আর কি বেলা পড়ে আসতেছে, ওদিক ছুটির সময়ই আইছে। আবার আমি ওই যে রাস্তাতে ঢুকেছি ঘুরে বৃত্ত আকারে বাম পাশের রাস্তাতে ঢুকে সামনের দিকে আমি এগোয়ে আসতেছি গোল করে বৃত্তর মতো করে আর কি। সেই যে জায়গায় পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে সেই দিক যাব এইবার, সেই বিল্ডিংয়ের দিক এগিয়ে যাচ্ছি। যেদিক তাকাবা যেহেনে যাবা
সেহেনে লোকজন, সেহেনে গার্ডিয়ানরা অপেক্ষা করতেছে পরীক্ষার্থী ভিতরে দিয়ে, সেহেনে যে যে প্রান্তে যে কোনায় যে জায়গায় এখন যাবা না কেন, এই পাশে দেখো আর একটা পলাশ ফুল গাছ, সুন্দর পলাশ ফুটে রয়েছে। এখন তো পলাশ ফোটার সময় শেষ, তারপরেও গাছে রয়েছে। তা আর এদারেও সেই দেখো আর একটা লেক, আবার এইটা হচ্ছে ঢুকেই ডাইনাতে আর একটা লেক, ঘন জঙ্গল বন দেখা যাচ্ছে। এবার পাড়ে বসে রয়েছে, পরীক্ষা টরীক্ষা দিয়ে সুন্দর ওই জায়গায় বসে পড়ে জিরেচ্ছে। এই পাশে সোজা গার্ডিয়ানরা সব বসে বসে রয়েছে। তারপরে হলো পরীক্ষার্থী যারা তারা বেরোবে সেই অপেক্ষা করতেছে। এই বিল্ডিংয়ের পাশ দিয়ে যাইয়ে তারপরে ওই সোজা ওই পাশে ওইটা হচ্ছে গণিত পরিসংখ্যান বিল্ডিং, গণিত পরিসংখ্যান অনুষদ বিল্ডিং। এই সোজা যাইয়ে ওই দেখা যাচ্ছে। ওই পাশে আরও বহু বহু জায়গা আছে। আমি তো যেটুক হলো ঘুরতেছি সামনে দে সেইটুক তোমাকে দেখাতেছি। আমি এত সামান্য অল্প একটু আমি একটা কিঞ্চিত অংশ দেখালাম তোমাকে। আরও তো বিশাল চারিদিক পড়ে রয়েছে বিশ্ববিদ্যালয়ের অংশ, বিল্ডিং, তারপরে হল, এমনি ক্লাসের বিল্ডিং, ডিপার্টমেন্টের বিল্ডিং, তারপরে ওই খেলাধুলোর মাঠ, এক্সারসাইজ মাঠ, অনেক কিছু। তো সেই দিক তো আর আমি অত দূর আর যাওয়া সম্ভব হচ্ছে না। এই সামনে একটু তোমাকেও দেখাতেছি আর কি। সূর্য পাটে বসার সময় হয়ে গেছে, দেখো কেমন সুন্দর দৃশ্যটা দেখাচ্ছে চারিদিক। সূর্য অস্ত যাবে, কিছুক্ষণের মধ্যে সূর্য অস্ত যাবে। এইবার আমি এগোয়ে আসতেছি হচ্ছে যে বিল্ডিংয়ের পরীক্ষার্থী ঢুকছে সেই বিল্ডিংয়ের। আগে তো ঢুকতে দিনে এই ভিতরের দিক, প্রথমে তো ওই গেটের থেকে সব গার্ডিয়ান না কইছে যে গেটের মধ্যে ঢোকা যাবে না লাইন দিয়ে। এবার আমি এই সাইড দিয়ে ঢুকে আইছি, কারণ এখন তো আর পরীক্ষার্থী বেরোনোর সময় হয়ে গেছে। ওই যে এক একজন বেরোয়ও হয়েছে, ওই দেখো বেরোয় আসতেছে এক একজন করে। ওগো মনে হয় পরীক্ষা খুব ভালো হয়েছে, নাহলে এখনও কলাম আধা ঘন্টা বাকি, ওরা তো সব বেরোয় আইছে আধা ঘন্টা আগেই। মানে আর কি 5:30টায় ছুটি, এখন কিন্তু 5টা বাজে। ওরা সব বেরোয় চলে এসছে। ওখানে পরীক্ষা খুব ভালো হয়েছে, এই জন্য বেরোয় যাচ্ছে। সামনেটা ভারী সুন্দর, একেবারে সাজানো গোছানো, গাছগুলো ফুল ফুটে রয়েছে, ফাইন নিদর্শন দেখা যাচ্ছে একদম। আমাকেও পরীক্ষার্থীর জন্য আমি অপেক্ষা করতেছি, একটু ঘুরে তোমাকে দেখাতেছি। আর ও বেরোলেই এমনি আমরা তারপরে বের হয়ে যাব। কী সুন্দর এই যে কাগজ ফুল ফুটেছে, হলুদ এক প্রকার, গোলাপি এক প্রকার, দুই প্রকার এক জায়গা দিয়ে আরও বেশি সুন্দর দেখা যাচ্ছে যে কাগজ ফুল গাছ দুইটে। এই জায়গার ওই বেশিরভাগ ওই শোভাবর্ধন করেছে এই ফুলই বেশি। এমনিতেই তো গাছপালা সব জায়গায় ভরা, এই ফাইন সুন্দর ফুল গাছগুলোর জন্য আরও শোভাবর্ধন করেছে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের। এই গাছপালা তো আছেই, ওই ফুলের গাছগুলো এমন সুন্দর করে লাগানো, তাতে আরও বেশি সুন্দর শোভাবর্ধন হয়েছে। এইবার আমাকে পরীক্ষার্থী বেরোয় আসার সময় হয়ে গেছে। আমি এবার এদিকে এগোয়ে যাইয়ে এক পরীক্ষার্থীরা জিজ্ঞেস করলাম যে পরীক্ষা কেমন হয়েছে। তা করলেও ভালো হয়েছে। এরা আবার দুইজন এই জায়গায় বসে একটু সময় কাটাতেছে, ফাঁকে সুযোগে পরীক্ষা দেওয়ার পরে আর কি। কার কেমন হয়েছে মনে হয় কুশল জানতেছে। এ ক্যাম্পাসে যেদিক তাকাই, যে প্রান্তে যাই, যেদিক তাকাই না কেন সেই দিকই সুন্দর, সেই দিকই শোভাবর্ধন করে। বিশেষ করে ওই ফুল গাছগুলো, তারপরে গাছপালাগুলো সব কিছুতেই। আমাকেও পরীক্ষার্থী এখন বেরোই আইছে, কিন্তু এখন বেরোই আসলি পরে আমরা এই যে বেরোয়ে রাস্তায় চলে আইছি। রাস্তায় চলে আসার পরে এখন হলো আমরা একটু অপেক্ষা করব আমাকে গাড়ির জন্য। গাড়ি আসলে আমরা উঠে পড়বো। এই যে আমরা গাড়ি আসলে এটা চলা শুরু করে দিছি এই রাস্তাতে, মেইন রাস্তাতে, মানে গাড়ি আর ভিতরে ঢুকতে দিই, মেইন রাস্তা দিয়ে উঠতে এসে, মেইন রাস্তা দিয়ে উঠে এসে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। সন্ধ্যেও হয়ে আইছে। তা আজকের ব্লগ এই পর্যন্ত। বাইডি বন্ডিরা, তোমাকে কেমন লাগলো আমার একটু কমেন্ট করে জানাইও। তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে ভালো রাখো। আর যদি দিদির ব্লগটা ভালো ঠায় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে আমার দেখা হবে পরবর্তী ব্লগে।